আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুজতবা, আম্মা বাদ। কাছে কিংবা দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে আমাদের ফেসবুক পেজে সরাসরি প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠান ইসলাম জানা অজানার 156তম পর্বটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি মহান রাব্বে কারিমের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকবেন, এই শুভকামনা শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, আমাদের কথাগুলো শোনা যাচ্ছে কিনা, আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাদেরকে জানালে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া শুরু করব। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা যার প্রশ্নটি দিয়ে প্রথমেই শুরু করতে চাচ্ছি, মোহাম্মদ আব্দুল করিম, তিনি জানতে চেয়েছেন যে আত্মহত্যাকারীর শাস্তির বিধানটা কি। দেখুন আব্দুল করিম ভাই, আত্মহত্যা এটি হচ্ছে মহাপাপ, এটি গুনাহে কবিরা। পবিত্র কোরআনুল কারিমে সূরাতুন নিসার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, আর তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না। এখানে নিজেরা নিজেদেরকে হত্যা করার অর্থ হলো মূলত আত্মহত্যা করার কথাটি এখানে বলা হয়েছে। সূরাতুল বাকারার 195 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাত, যে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে নিক্ষেপ করো না। আমরা অনেকেই মনে করি যে আমি আত্মহত্যা করেছি, আমার সময়টাকে মনে হয় আগে এনেছি। না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক মানুষের জন্য একটি নির্দিষ্ট সময় রেখেছেন। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক সম্প্রদায়ের জন্য একটি নির্দিষ্ট মেয়াদ রয়েছে, যখন তাদের সে মেয়াদ এসে যাবে তখন সেখান থেকে এক মুহূর্ত পিছাবেও না, আগাবেও না। সূরাতুল আরাফের 34 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। এছাড়াও মনে রাখবেন, আত্মহত্যা আমরা যদি WHO ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিভিন্ন রিপোর্টগুলো অ্যানালাইসিস করে দেখি, তারা বলছেন যে প্রতি বছরে গোটা বিশ্বে প্রায় 12 থেকে 14 লক্ষ মানুষ আত্মহত্যা করে। প্রতি 2 সেকেন্ডে একটি মানুষ আত্মহত্যা করার জন্য চেষ্টা করে, আর সফল হয় মূলত 40 সেকেন্ডে। আত্মহত্যা যারা করছে তাদের অধিকাংশ হচ্ছে 19 থেকে 25 বছর বয়সী যুবক অথবা যুবতী। তাহলে আমরা দেখতে পেলাম যে এই আত্মহত্যা কিন্তু অনেকেই করার জন্য চেষ্টা করে, 2 সেকেন্ডে চেষ্টা করে 40 সেকেন্ডে সফল হয়। এই আত্মহত্যার পিছনে কারণটা কি? এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে সাংসারিক কলহ, দ্বন্দ্ব, বন্ধু বান্ধবদের সাথে ঝগড়া, অতিরিক্ত রাগ করা, কাঙ্ক্ষিত কোনো কিছু লাভ করতে না পারা, নিরাশা বা বঞ্চনার শিকার হওয়া, লজ্জা এবং মানহানিকর কোনো কিছু ঘটে যাওয়া, অপ্রত্যাশিতভাবে কিছু প্রকাশ হওয়া, অভাব এবং দারিদ্রতার পাশাপাশি বিভিন্ন প্রকার শারীরিক এবং মানসিক অসুখ বিসুখে জর্জরিত হওয়ার কারণে অনেকে কিন্তু আত্মহত্যা করে। অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যের কারণেও আত্মহত্যা হতে পারে। যৌতুকের কারণে ঝগড়া, বিবাদ, পিতামাতা ছেলে মেয়ের মধ্যে মনোমালিন্য, অনেক সময় ধমকি, গালি, অনেক সময় পরীক্ষায় ব্যর্থতা, প্রেম বিরহ, মিথ্যা অভিনয়ের ফাঁদে পড়া, ব্যবসায় বারবার ব্যর্থ হওয়া, এগুলো অনেক কারণে কিন্তু আত্মহত্যা হতে পারে। প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর হাদিসে যেটি বলছেন যে আত্মহত্যাকারীর কি পরকালে তার কি শাস্তি রয়েছে। নবী বলছেন, মান কাতালা নাফসাহু বিশাইইন ফিদ দুনিয়া উদ্দিবা বিহি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি দুনিয়াতে যে জিনিস দ্বারা আত্মহত্যা করবে, কিয়ামতের দিন সে জিনিস দিয়েই তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিবেন। আরেকটি হাদিসের মধ্যে নবীজি বলেছেন, যেটি সহিহ বুখারী হাদিস, মান তারাদ্দা মিন জাবালিন ফাকাতালা নাফসাহু ফাহুয়া ফি নারি জাহান্নামা ইয়াতারাদ্দা ফিহি খালিদাম মুখাল্লাদা ফিহা আবাদা ওমান তাহাসসা সুম্মান ফাকাতালা নাফসাহু ফাসাম্মুহু ফি ইয়াদিহি ইয়াতাহাসসাহু ফি নারি জাহান্নামা খালিদাম মুখাল্লাদা ফিহা আবাদা ওমান কাতালা নাফসাহু বিহাদিদাতিন ফাহাদিদাতুহু ফি ইয়াদিহি ইয়াজাউ বিহা ফি বাতনিহি ফি নারি জাহান্নামা খালিদাম মুখাল্লাদান ফিহা আবাদা। নবী বলেন, যে লোক
পাহাড়ের উপর থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে সে জাহান্নামের আগুনে পুড়বে। চিরকাল সে জাহান্নামের ভিতরে ওইভাবে লাফিয়ে পড়তে থাকবে। যে লোক বিষ পানে আত্মহত্যা করে তার বিষ জাহান্নামের আগুনের মধ্যে তার হাতে থাকবে, চিরকাল সে জাহান্নামের মধ্যে তা পান করতে থাকবে। যে লোক লোহার আঘাতে আত্মহত্যা করবে, জাহান্নামের আগুনের ভিতরে সে লোহা তার হাতে থাকবে, চিরকাল সে তা দিয়ে নিচের পেটে আঘাত করতে থাকবে। তাহলে বুঝতে পারলাম এই আত্মহত্যার শাস্তিটা বড় কঠিন। আত্মহত্যা যে করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজও পড়েন নাই। আন্না রাজুলান কাতালা নাফসাহু ফালাম ইউসাল্লি আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক লোক আসলো, বলল যে হুজুর আমার বোন আত্মহত্যা করেছে, আপনি তার জন্য জানাজার নামাজের ব্যবস্থা করুন। রাসূলুল্লাহ তার জানাজার নামাজ পড়ান নাই। হ্যাঁ, তবে সে যেহেতু বেঈমান হবে না, সাধারণ মুসলমান তার জানাজার নামাজ পড়বেন বা পড়াবেন। এই আত্মহত্যা থেকে আমাদের বাঁচার কি উপায়? আত্মহত্যার ব্যাপারে আল্লাহর যে আইনগুলো, আল্লাহ পাকের যে বিধানগুলো, এগুলো আমাদের স্মরণ করতে হবে। মৃত্যু কামনা করা যাবে না। লা ইয়াতামান্নায়ান্না আহাদুকুমুল মাউত, আমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে। আমরা তাকদীরকে বিশ্বাস করব, কারণ পবিত্র কোরআনে বলেছেন কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাগ্যে যা লিখে দিয়েছেন সেটি কিন্তু ঘটবে, এর বাহিরে কিন্তু কোনো কিছু হবে না। সর্বাবস্থা আল্লাহর উপর তাওয়াক্কুল করা, কষ্টের সময় ধৈর্য ধারণ করতে হবে, আমাদের রাগকে সংবরণ করতে হবে, নৈরাশ হওয়া চলবে না। এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে আমরা কিন্তু আত্মহত্যা থেকে আমরা বাঁচতে পারবো। আমরা চেষ্টা করব এই ধরনের গর্হিত এবং অন্যায় কাজ থেকে যেন আমরা ফিরে আসতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই অন্যায় কাজ থেকে ফিরে আসার তৌফিক দান করুন। এই সমস্ত ফিতনা ফাসাদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। দেখি আমরা এই মুহূর্তে কারা আমাদের সাথে লাইনে আছেন। বিশ্বাস করব, কারণ পবিত্র কোরআনে বলেছেন কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আল্লাহ সুবহানাহু আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন। একজন প্রশ্ন করেছেন যে হুজুর ঈদের সালাতে যদি ভুল ক্রমে এক রাকাত না পাওয়া যায় তখন করণীয় কি? যদি এক রাকাত নামাজ না পান তাহলে সেই রাকাতটি আপনি নেক্সটে আদায় করে নিন। আর এই তাকবীরগুলো আপনি রুকুতে যাওয়ার আগে তাকবীরগুলো আপনি আদায় করে নেবেন। রুকুতে যাওয়ার পূর্বে আপনি এই তাকবীরগুলো আদায় করে নেবেন। এভাবেই কিন্তু বাকি রাকাত নামাজটি আপনি সম্পন্ন করবেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন জাকিয়া জান্নাতারা, তিনি বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হুজুর নির্মাণাধীন এতিমখানায় জাকাতের টাকা দেওয়া যাবে কি? এতিমদের বসবাসের জন্য যে জায়গাটা, এতিমরা যেখানে থাকবে তাদের জন্য দেওয়া যাবে, তবে তাদেরকে মালিক বানাই দিতে হবে। তারা যে কোনো ক্ষেত্রে মালিক হয়ে যায় তারা, যেহেতু সেখানে তারা অবস্থান করে। তাদের খাবার দাবারের জন্য, তাদের আবাসনের জন্য এতিমখানা আপনি দিতে পারেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন মোহাম্মদ, তিনি বলছেন হুজুর কোরআন শরীফ তেলাওয়াত করার সময় মুখে থুতু ভরে যায়, বারবার ফেলাতে সম্ভব হয় না। ন্যাচারালি স্বাভাবিকভাবে যে থুতুটি আসে, এই থুতুটি আপনি যদি আপনার কোনো প্রবলেম না হয় তাহলে আপনি খেয়ে নেবেন। আর যদি স্বাভাবিকভাবে একেবারে বেশি অনেকগুলো থুতু জমা হয়ে যায় তাহলে এগুলো আপনি ফেলে দিবেন। ন্যাচারাল যেটা আছে এটা আপনি স্বাভাবিক খেয়ে নিলে এটা কোনো প্রবলেম হবে না। তবে যদি অনেকগুলো থুতু জমা হয়ে যায়, থুতুগুলো আপনি ফেলে দিবেন। এগুলো খেলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। আমাদের কাছে প্রশ্ন করছেন যে একজন বলল ফুরফুরা নাকি কিয়াম করে না। ফুরফুরা তো অনেক আছে, ফুরফুরা জামাত শাখা আছে বা ফুরফুরা আরও অনেক শাখাগুলো আছে। তো এগুলো যদি সেই রকম হয় তাহলে সেটা ভিন্ন কথা, কিন্তু অরিজিনাল ফুরফুরা আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি যেটা, সেই অরিজিনাল ফুরফুরা যারা, তারা কিন্তু মিলাদ শরীফ পড়ে এবং কিয়ামও করে। আর এটা কোনো এমন কোনো জরুরি কোনো বিষয় না, এগুলো মুস্তাহাব মুস্তাহসান বিষয়, এগুলো নিয়ে দ্বন্দ্ব কলহ করার কোনো কিছুই নেই। এমডি আবুল কাশেম বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হুজুর রোজা না রাখার শাস্তি কি? আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একটি রোজা ছেড়ে দিল, সারা জীবনভর যদি সে রোজা পালন করে এতে তার ওই রোজার কাফফারা আদায় হবে না। একজন প্রশ্ন করছেন হুজুর লুডু খেলা কি জায়েজ? না ভাইয়া, লুডু খেলা জায়েজ নয়, এটি হারাম। আমাদের কাছে প্রশ্ন করেছে হুজুর কেউ যদি রেগুলার সাহারি না খেয়ে রোজা রাখে, রোজা হবে কি? রেগুলার সাহারি না খেয়ে রোজা রাখলে রোজা হয়ে যাবে, তবে আমরা সাজেস্ট করব যে আপনি সাহারি গ্রহণ করবেন, কারণ রাসূল বলেছেন তাসাহারু ফা ইন্না ফিস সাহুরি বারাকা, সাহারি গ্রহণ করো কারণ সাহারির মধ্যে বারাকাত রয়েছে। অনিচ্ছায় মুখ ভরে বমি হলে রোজা ভাঙবে কি না? জুনাইদুর রহমান মুহিব্বি, না, অনিচ্ছায় যদি মুখ ভরেও যদি বমি হয় তাতে রোজা ভাঙবে না।
হাদিসের মধ্যে আসছে যে সালাসুল্লাহ ইফাত্তেরনা সাইমা, তিনটি বিষয় রোজাদারের রোজাকে ভেঙে দেয় না। তার মধ্যে একটি হচ্ছে আল কাইউ, যে ব্যক্তি বমি করলো, এটি অনিচ্ছায় যদি হয়, আর ইচ্ছাকৃত হলে সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে। একজন প্রশ্ন করেছে নামের শুরুতে মাওলানা লেখা কি শিরক? না, নামের শুরুতে মাওলানা নয়। একজন আলেম, তিনি মাওলানা আই সৈয়দুনা, তিনি আমাদের লিডার, তিনি আমাদের সর্দার, তিনি আমাদের বন্ধু। মাওলার তো অনেক অর্থ আছে, নেমাল মাওলা ওয়া নেমান নাসির, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। তো এগুলো কিন্তু অনেক অর্থ কিন্তু রয়েছে। মাওলানা মানে সৈয়দুন, আমাদের সৈয়দ, আমাদের লিডার, আমাদের বন্ধু, এইভাবে শব্দটি ব্যাখ্যা করা যায়। ইমাম সাহেব কি মিম্বারের সোজা দাঁড়াতে পারবে? ইমাম সাহেব কি মিম্বারের সোজা দাঁড়াতে পারবে? ইমাম সাহেব মিম্বারের সোজা কেন দাঁড়াবে? ইমাম সাহেব দাঁড়াবেন মেহরাবে। ইমাম সাহেব নামাজ যেখানে পড়াবেন সে জায়গাটির নাম হচ্ছে মেহরাব, আর যেখানে তিনি দাঁড়িয়ে খুতবা দিবেন সেই জায়গাটির নাম হচ্ছে মিম্বার। নামের শুরুতে মাওলানা লেখা কি শিরক? না ভাইয়া, নামের শুরুতে মাওলানা লেখা শিরক নয়। আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর কুলুক করা কি আবশ্যক নাকি পানি দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে? তাহসিনুল ইসলাম, জি কুলুক করা আবশ্যক, কুলুক করতে হবে। কারণ কুলুক না করলে অনেক সময় শুধু ময়লাটা অনেক সময় ধোয়ার মাধ্যমে হয় না, এই ধোয়া পানিগুলো আবার বডিতে লাগে, এগুলো আবার কাপড় চোপড়ে লাগে, পূর্ণ পবিত্রতা অর্জন করা সম্ভব হয় না। সিজদার আয়াত পড়লে কিভাবে সেজদা দিব? সিজদার আয়াত পড়লে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আপনি সেজদা দিবেন, এই সিস্টেমে সেজদার দিবেন, আপনি তেলাওয়াতের সেজদা আপনি দিবেন, সেখানে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা এটি পড়বেন। আজানের পর কি সাহারি খাওয়া যাবে? না, আজানের পর সাহারি খাওয়া যাবে না। আজানের পর যদি আপনি সাহারি খেতে চান তাহলে আপনি সাহারি খেতে পারবেন না। আজানের পরে সাহারি খাওয়ার কোনো সুযোগ নেই। আমাদের কাছে প্রশ্ন করেছেন জাওয়াল নামাজের সম্পর্কে জানতে চায়, জাওয়ালের নফল নামাজ সহি হাদিস দ্বারা প্রমাণিত কিনা জানাবেন। জাওয়াল বলতে সলাতুদ দোহা, চাশতের নামাজ, যেটি সেই নামাজের কথা বলা হয়েছে। চাশতের নামাজটি আপনি পড়তে পারেন, এটি 12টার আগে অবশ্যই পড়তে হবে, এটি খেয়াল করবেন। ইতিকাফে থাকা অবস্থায় কি কি জায়েজ আর কি কি জায়েজ নেই? ইতিকাফে থাকা অবস্থায় আপনার এমনি যদি কাজায়ে হাজত, প্রয়োজনটাকে পূরণ করবার জন্য মসজিদের আশপাশে যদি বাথরুম না থাকে তাহলে আপনি বাসায় যেতে পারবেন। খানা পিনার এনে দেওয়ার জন্য যদি কোনো লোক না থাকে তাহলে আপনি বাসায় গিয়ে খেয়ে আসতে পারবেন অথবা নিয়ে আসতে পারবেন। আপনি যদি পাঞ্জেখানা মসজিদে নামাজি এতেকাফে বসেন, মোতাকেফ হন, তাহলে জুমার নামাজের জন্য যেহেতু এটি ফরজ, এই জন্য জুমার নামাজের জন্য জামে মসজিদে আপনি যেতে পারবেন, এই সুযোগ আপনার রয়েছে। এছাড়া আপনি যেতে পারবেন না কাউকে রুগীর সেবা করার জন্য, রুগী দেখতে যাওয়া, জানাজার নামাজে অংশগ্রহণ করা, এই সমস্ত কাজে করতে পারবেন না। ছাদে যেতে পারবেন কিনা একজন জানতে চেয়েছে। যদি ছাদে যাওয়ার সিঁড়িটা বাহিরে থাকে আপনি তাহলে বাহিরে হয়ে তারপর ছাদে যেতে পারবেন না। যদি সিঁড়ি ভিতরে থাকে তাহলে আপনি ভিতর দিয়ে ছাদে যেতে পারবেন, কারণ ছাদটা মসজিদের হুকুমে। কোনো ফোরকানিয়া মাদ্রাসায় কি জুম্মার মসজিদ নির্মাণ করা জায়েজ হবে? মাদ্রাসার ভিতরে যদি মাদ্রাসা মসজিদ হয় তাহলে সেটা তো ভিন্ন কথা। মাদ্রাসা তো মাদ্রাসা, মসজিদ হচ্ছে আলাদা জিনিস। সুন্নত নামাজ আসছে আর ফরজ নামাজের জোরে পড়া হয় কেন কেরাত? এটি আল্লাহ নবী যেভাবে তালিম দিয়েছেন, আল্লাহ তাআলা জিবরিলের মাধ্যমে আল্লাহ নবীকে আর নবীজি সাহাবায়ে কেরামকে তালিম দিয়েছেন, এটি এভাবে পরম্পরায় এভাবে চলে আসছে, এভাবে আমরা পড়ে আসছি, কোনো কারণ নেই। ইতিকাফে থাকা অবস্থায় আমরা তো বলে দিলাম। একজন বলছেন ইতিকাফে থাকা অবস্থায় মোবাইল ব্যবহার করা যাবে কিনা। দেখুন, ইতিকাফে থাকা অবস্থায় মোবাইলটা যদি প্রয়োজন হয় তাহলে আপনি ব্যবহার করতে পারবেন। যেমন মাসআলা মাসাইল কেউ আপনার কাছে জানতে চাইলো তাহলে আপনি তাকে মাসআলা মাসাইলের উত্তর দিতে পারবেন। অথবা যদি খাবার দাবার এনে দেওয়ার মতো কাউরে পাওয়া না যায় তাহলে মোবাইলে ফোন করে একটু বলে দিলেন যে আমার খাবারটা যেন পৌঁছায় দেওয়া হয়। এইভাবে আপনি করতে পারবেন, এই লক্ষ্যে আপনি মোবাইল ব্যবহার করতে পারবেন। হুজুর বিতির নামাজ কি রাত 12টার পর জামাতে পড়া যাবে? জি, রাত 12টা 3টা সুবহে সাদেকের আগ পর্যন্ত জামাতের সাথে পড়তে পারবেন। অসুস্থ থাকায় রোজা না রাখতে পারলে কি করণীয়? আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন যে ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, যে এই মাসটি পায় সেজন্য সিয়াম পালন করে। ওমান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, আর যদি কেউ অসুস্থ হয় তাহলে অন্য সময় রোজা পালন করবে। হুজুর আমার দাঁত থেকে শুধু শুধু যদি রক্ত বের হয় এতে রোজার কোনো ক্ষতি হবে? রোজাটি মাকরুহ হবে। আমি একটা কোম্পানিতে চাকরি করি, আমাকে যদি অন্য একটি কোম্পানিতে নগদ অর্থ বা উপহার সামগ্রী প্রদান করে,
প্রদান করলে তা গ্রহণ করা কি আমার জন্য জায়েজ হবে? এটি কি কারণে প্রদান করছে? কোনো কি ফ্যাসিলিটি লাভের জন্য? যদি ফ্যাসিলিটি লাভের জন্য কিছু দেয় আর এটি আপনি গ্রহণ করেন, তাহলে এটি সুদ হবে আপনার জন্য। আর এমনি যদি আপনার কাজের দক্ষতার জন্য, এমনি আপনাকে স্বাভাবিকভাবে উৎসাহ দেওয়ার জন্য যদি এটি দিয়ে থাকে, তাহলে সেটি সুদ হবে না, এটি হাদিয়া হবে। মুতাকিফ কাউকে সালাম বা সালামের উত্তর দিতে পারবে কিনা? অবশ্যই। মুতাকিফ সালাম বা সালামও দিতে পারবেন, সালামের উত্তরও দিতে পারবেন। গোসলের জন্য বাহিরে যেতে পারবেন কিনা? যদি গোসল ফরজ হয় তাহলে কেবলমাত্র গোসলের জন্য বের হতে পারবেন, কিন্তু স্বাভাবিকভাবে আমরা বাংলাদেশে প্রতিদিনে যেভাবে গোসলটা করি, এই ধরনের গোসলের জন্য তিনি বের হবেন না। একান্ত যদি গোসল করার প্রয়োজন হয়, তাহলে বালতিতে পানি এনে মসজিদের বারান্দায় বা মসজিদের সাইডে, সেখানে তিনি মসজিদের পাশে বা মসজিদের ভিতরে যে বারান্দা আছে সেখানে তিনি গোসল করতে পারবেন। হুজুর, বুকের উপরে হাত বাঁধার হাদিস যদি দুর্বল থাকে, তাহলে আমাদের মা বোনেরা কেন দুর্বল হাদিস আমল করে বুকে হাত বাঁধবে? এটা বুকের উপর যে হাত বাঁধার হাদিসটি, এটি হলো স্বাভাবিকভাবে নারীদের ব্যাপারে যে হাদিসটি বলা হয়েছে সেটি সহিহ হাদিস। নারীদের ব্যাপারে নারীরা যে বুকের উপর হাত বাঁধবে, এই হাদিসটি সহিহ। আর বাকি পুরুষদের ব্যাপারে তারা যে হাদিসটি বের করে মানে ফাইন্ড আউট করেছে যে বুকের উপরে পুরুষরা হাত বাঁধবে, এই হাদিসটির ব্যাপারে দুর্বল বলা হয়েছে। হুজুর, আব্দুল ওয়াহাব নজদি কাফের? না, কাউকে কাফের বলা এটা খুব কঠিন ব্যাপার। কথায় কথায় কাফের বল না, তিনি ওয়াহাবি ছিলেন। মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, এটি নজদি, তিনি কেউ তাকে পথভ্রষ্ট বলেছেন, গোমরা বলেছেন। কাফের খুব সহজে বলবেন না কাউকে, কাফেরকেই কাফের বলবো, কিন্তু যে কাফের না তাকে আমরা কাফের বলবো না। নূর মোহাম্মদ সালিম হোসেন সারসিনা আলমদের নতুন নতুন আলোচনা পেতে সহজে লাইক দিন। আচ্ছা, সহজে লাইক দিব আমরা। হুজুরের আমরা জানতে চাই, হুজুর উজু ছাড়া তাসবিহ পাঠ করা যাবে? জি, উজু ছাড়া আপনি তাসবিহ পাঠ করতে পারবেন, তবে উজু সহকারে তাসবিহ পাঠ করে এটা উত্তম হবে। হুজুর, এশার নামাজ রাত 12টার পরে পড়লে কি কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নেই। হুজুর, নামধারী আহলে হাদিসরা তারা কি জান্নাতি? দেখুন, কে জান্নাতি আর কে জাহান্নামী, এই কন্ট্রাক্টারই তো আমরা নিয়ে আসি নাই। জান্নাত জাহান্নাম দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা বলবো যে যারা আহলুল হাদিস, প্রকৃতপক্ষে আহলে হাদিস হলে তো কোনো সমস্যা নেই, কিন্তু যারা নামধারী আহলে হাদিস, এদের শাস্তি কি হবে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। হ্যাঁ, এরা যদি কোনো একটি মাযহাবকে ফলো করে বা সুন্নতের পাবন্দ হয়, হাদিস অনুযায়ী আমল করে, সেটি ভিন্ন কথা। আসলে কারো ব্যাপারে কমেন্ট করা বড় কঠিন, তবে তাদের কিছু আকীদার মধ্যে গুলু রয়েছে, সে গুলুগুলো অবশ্যই সরাতে হবে, এই গুলুগুলো থেকে তাদেরকে ফিরে আসতে হবে। আমাদের কাছে প্রশ্ন করেছেন, সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ইয়া রাসূলুল্লাহ, এটা কি কোনো দোয়া নাকি দরুদ বলবেন? এটা কোনো দোয়া না। দোয়া তো হলো কোনো কিছু চাওয়া, আর তালাবু কোনো কিছু প্রার্থনা করা, আর সুয়ালু প্রশ্ন করা, যা কিছু চাওয়া। ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রসুল, এরপরে তো আরও কিছু আছে, পূর্ণাঙ্গ বাক্য নয়। হে আল্লাহ রসুল কি? আল্লাহ রসুলকে হয়তো আপনি ডাকলেন, ডেকে হয়তো কিছু বলবেন, ইয়া রসুল আল্লাহ, সৈয়দি ইয়া রসুল আল্লাহ, সৈয়দি ইয়া হাবিব আল্লাহ, আমার এই আরজি পেশ করছি আমি, এটা আপনার উসিলায় যেন আল্লাহ তাআলা আমাকে মাফ করেন, কিছু বলতে হবে। ইয়া রসুল আল্লাহ বলেই শুধু শেষ না, বরং এর সাথে আরও কিছু আছে। এতেকাফের লোককে টাকা দিয়ে আনলে এতেকাফ হবে কি? না, এতেকাফের লোককে টাকা দিয়ে আনা এটা ঠিক হবে না, এটি মস্ত বড় গুনাহ হবে। এতেকাফ আদায় হয়ে যাবে, তবে গুনাহ হবে। হুজুর, মাদ্রাসা কমিটি খতমে তারাবির ব্যবস্থা করেছিল, কিন্তু এলাকার কিছু মুরব্বী তাতে রাজি নন, এই বিষয়ে একটু জানতে চাই। মাদ্রাসা কমিটি খতমে তারাবির ব্যবস্থা করেছিল, তো এটা তো ভালো কাজ করেছিল। তারাবির নামাজ পড়া যেমন সুন্নাত, এর মধ্যে খতম করাটাও কিন্তু সুন্নাত। পবিত্র কোরআনুল কারীম খতম পড়াও হচ্ছে সুন্নাত। হুজুর, বিড়াল পালা যাবে? বিড়াল নাকি পবিত্র প্রাণী? বিড়াল তো পালা যাবে, পবিত্র অপবিত্র সেটা ভিন্ন বিষয়। পবিত্র ঠিক আছে, কিন্তু এটা খুব সাবধান থাকতে হবে আমাদের। বিড়ালের তো আচর আছে, আর অনেকগুলো তার তো যেমন ভালো দিক রয়েছে, কিছু খারাপ দিকও কিন্তু রয়েছে। বিড়াল আপনি পালতে পারবেন, সাহাবায়ে কেরাম বিড়াল পালতেন তারা। তারপরে বিশেষ করে মদিনা শরীফে গেলে আমরা দেখি সেখানে বিড়াল দেখা যায়, মক্কা শরীফে বিড়াল দেখা যায়। হুজুর, শায়েখ, আমার একটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার করার পর উত্তর পায়নি, সে গুরুত্বপূর্ণ প্রশ্নটি কি? যে স্বামী স্ত্রী মেলামেশার পর ফরজ গোসল না করে কি কিছু খাওয়া যাবে? হ্যাঁ, কিছু খাওয়া যাবে, তবে গোসল করে খাওয়াটাই হচ্ছে উত্তম। সৈয়দুল ইস্তেগফার সম্পর্কে কিছু বলুন। সৈয়দুল ইস্তেগফার হচ্ছে আন্তা আল্লাহ
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু ইলা আখিরি, শেষ পর্যন্ত যেটি সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফার যদি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনের মধ্যে যে সংকীর্ণতা রয়েছে এগুলোকে দূরীভূত করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্নভাবে তাকে আল্লাহ তাআলা বিভিন্ন আপদ বিপদ থেকে তাকে সেভ করবেন, আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন। সাইয়্যিদুল ইস্তিগফারের অনেকগুলো ফজিলত রয়েছে, বিশেষ করে মুসনাদে আহমদের মধ্যে একটি হাদিসও রয়েছে, যে হাদিসটি প্রিয় নবী রসুল করিম রাউফুর রাহিম নবীজি মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তিনি খুব চমৎকার করে বলে দিয়েছেন যে কেউ যদি এটা একনিষ্ঠতা বা দৃঢ় বিশ্বাস নিয়ে সকালে পড়লে বিকালের পূর্বে যদি তার মৃত্যু হয় তাহলে সে জান্নাতি, আর কেউ রাতে আমল করলে সকালের পূর্বে যদি তার মৃত্যু হয় তবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনত। এটা সহিহ বুখারীর বর্ণনা। তাহলে আমরা এটি পড়ব, আমরা এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়ার চেষ্টা করব। প্রিয় শায়েখ কি লেখছে, এগমিন জমি রাখা যাবে কিনা আমরা বুঝতে পারি নাই। আসাদ নূর বলছেন কয়েক রাকাত তারাবির নামাজ বাকি থাকতে বেতের নামাজ পড়া যাবে কিনা মনে হয় জানতে চেয়েছেন। জি, কয়েক রাকাত তারাবির নামাজ বাকি থাকতে আপনি বেতের নামাজ যদি পড়তে পারবেন, আপনি বেতের নামাজের পরও যদি ওই রাকাতগুলো আপনি পড়তে চান তাহলে পড়তে পারবেন। আশরাফ তিনি বলছেন হুজুর মুরতাদ কাকে বলে? মুরতাদ হচ্ছে মান ইরতাদ্দা আন দীনিল ইসলাম, যে দিন ইসলাম থেকে বের হয়ে চলে যায়, ইসলামের গণ্ডি থেকে বের হয়ে অন্য কোনো ধর্ম গ্রহণ করে তাকেই মুরতাদ বলা হয়। আমাদের কাছে প্রশ্ন করেছেন যে অ্যামাজন বনের মানুষ কি জান্নাতে যাবে? আসলে অ্যামাজন জঙ্গলের মানুষগুলো জান্নাতি না জাহান্নামী এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তবে ইসলাম সব জায়গায় পৌঁছে যাবে। তারা যদি ইসলাম কবুল করে, ইমান কবুল করে, তাহলে তারা জান্নাতি হবে। বলবেন যে তাদের কাছে যদি ইসলাম পৌঁছে নাই, আল্লাহ পাকের সৃষ্টি জগৎ দেখেও কি তারা ইমান আনবে না? এই যে তারা অ্যামাজন জঙ্গলে বাস করে, জঙ্গলকে কে সৃষ্টি করলেন, আকাশকে বানালেন, জমিনকে সৃষ্টি করলেন, এগুলো দেখেও তাদের ইমান আনতে হবে। হুজুর নামাজ শেষে নামাজ স্থান কি চুমা অথবা হাত দিয়ে মুছে চুমা খাওয়া যাবে? নামাজ পরে হাত দিয়ে ওই জায়গাটা চুমা খাওয়ার কি প্রয়োজন আছে? আমি তো কোনো প্রয়োজনে কিছু দেখি না। আমাদের কাছে প্রশ্ন করছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর তেলাওয়াতে সেজদার বিধান কি? এটি ওয়াজিব হবে। কেউ যদি ইচ্ছাকৃতভাবে তেলাওয়াতে সেজদা আদায় না করে সে মস্ত বড় গুনাহগার হবেন। হুজুর মোবাইলে কথা বললে অথবা কোনো নারীর সাথে লিঙ্গ দিয়ে পানি বের হলে কি রোজা থাকবে? রোজা থাকবে, এতে রোজা নষ্ট হবে না। আমাদের কাছে প্রশ্ন করেছেন শায়েখ, আমার একটি প্রশ্ন, খতমে ইউনুস বা খতমে জালালি 2,24,000 বার বা সংখ্যায় পড়া নাকি নাজায়েজ? কিছু আহলে হাদিসরা এটা বলে, এ সম্পর্কে কিছু বলুন। নাজায়েজের কি আছে? আপনি যত বেশি পড়তে পারেন, 2,24,000 বা 1,24,000, যেহেতু সাহাবায়ে নবীদের ব্যাপারে বলা হয় যে নবীদের সংখ্যা হচ্ছে 1,24,000, এই জন্য অনেকেই 1,24,000 এই দোয়াটা পড়ে থাকেন। পড়তে পারবেন, আরও বেশি পড়েন বা কম পড়েন, এতটাই পড়তে হবে এমন কোনো কথা নয়। এটা পড়লে নাজায়েজের কিছুই নেই এখানে, এটা নাজায়েজের আমরা তো কিছুই দেখি না। আমাদের কাছে আরও অনেকগুলো প্রশ্ন এসেছে। একজন প্রশ্ন করেছেন যে এশার প্রথম 4 রাকাত সুন্নত নামাজ নাকি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না? হুজুর বিস্তারিত বললে উপকৃত হতাম। দেখুন, এশার 4 রাকাত নামাজের যে সুন্নত, একটি হাদিসে আছে 4 রাকাতের কথা, অন্য আরেকটি হাদিসে 2 রাকাতের কথাও আছে। আপনি 2 রাকাতও পড়তে পারেন, 4 রাকাতও পড়তে পারেন, এই সুযোগ আপনার রয়েছে। স্ত্রী যদি রোজা না রাখে তাহলে স্ত্রীকে তালাকের ভয় দেখিয়ে রোজা রাখা নাজায়েজ হবে কি? উত্তর দিলে খুশি হব। স্ত্রী কেন রোজা রাখছেন? তাকে তালাকের মতো এমন একটা কাজে কেন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে? আপনি আরও অন্যান্য তো অনেকগুলো ওয়ে রয়েছে, সে ওয়েতে তাকে বোঝানোর চেষ্টা করুন, এটি আপনার জন্য সবচেয়ে কল্যাণকর হবে। আপনি তালাকের মতো এত তাড়াতাড়ি একটা কঠিন সিদ্ধান্তে কেন যাচ্ছেন? হুজুর এতেকাফ সম্পর্কে কিছু বলবেন, যেহেতু সামনে এতেকাফ। আমরা এতেকাফ সম্পর্কে 20 রমাদান আমরা ইনশাআল্লাহ আলোচনা করব, চেষ্টা করব। এতেকাফ এটি সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। পবিত্র কোরআন কারীমে আল্লাহ বলেন ওয়া আহিদনা ইলা ইব্রাহিম আন তুহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে আদেশ করছেন আন তুহহিরা বাইতিয়া,
যেন তার ঘরটিকে পবিত্র করে পরিচ্ছন্ন করে, লিত্তাইফিন তওয়াফকারীর জন্য, ওয়াল আকিফিন ইতিকাফকারীর জন্য, ওয়া রুক্কাইস সুজুদ রুকুকারী এবং সাজদাকারীদের জন্য। সত্যি ইতিকাফ করা এটি সুন্নাতে মুআক্কাদা আলাল কিফায়া, পুরো গ্রাম থেকে একজন যদি ইতিকাফ করে এটি তার জন্য হয়ে যাবে। আর যদি কেউ না করে পুরো গ্রামবাসী কিন্তু গুনাহগার হবেন। ইতিকাফ 3 প্রকার, একটি হচ্ছে ওয়াজিব যেটি মান্যতের ইতিকাফ, আর এটা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া 10 দিন ইতিকাফ করা, আর এটা হচ্ছে নফল, এটা 1 ঘন্টাও হতে পারে, এটা 2 দিনও হতে পারে, 3 দিনও হতে পারে। আমার কাছে প্রশ্ন করেছেন কেউ বিদেশ থেকে রোজা শেষ করে ঈদের চাঁদ দেখে বাংলাদেশে এসে দেখলো একটা রোজা বাকি আছে, এখন কি রোজা রাখবে নাকি আর রাখা লাগবে না? যে তিনি এই রোজাটিও রাখবেন, যেহেতু বাংলাদেশের মানুষগুলো এখনও রোজা রাখছে, তাদের সম্মানে অবশ্যই এই মাহে রমাদানের সম্মানে তিনি রোজা রাখবেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন যে কোনো ইমাম সাহেব যদি ফরজ নামাজের সময় জামাতের সাথে কি সূরা আমরা পেলাম না, হুজুর জাকাত কাদেরকে দেওয়া উত্তম? মনে রাখবেন পবিত্র কোরআন কারিমে যে 8টি খাতের কথা বলেছেন তাদেরকেই জাকাত দেওয়া উত্তম। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল, ফকির মিসকিন আছে, ইবনুস সাবিল মানে মুসাফির আছে, ঋণগ্রস্ত ব্যক্তি আছে, জাকাত কালেক্টর আছে যারা কালেকশন করে জাকাত, তারপরে যারা মুআল্লাফাতুল কুলুবিহিম যারা ইসলামের দিকে তাদের মনোরঞ্জন করবার জন্য। তো এরকম ব্যক্তিদেরকে 8 শ্রেণীর মানুষকে জাকাত দেওয়ার কথা বলা হয়েছে। যদিও একটি খাতের কথা বলছেন যে বিলুপ্ত হয়ে গেছে, মুআল্লাফাতুল কুলুবিহিম, তো এই খাতটি বিলুপ্ত হওয়ার কথা বলা হয়েছে। তবে জাকাত দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে প্রায়োরিটি দিতে হবে যে আত্মীয় স্বজনদের মধ্যে কারা গরিব আছে, আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব তাদেরকে অবশ্যই আপনি প্রাধান্য দিবেন, আত্মীয় স্বজনদেরকে দেওয়ার চেষ্টা করবেন। এদের মধ্যে যারা গরিব তাদেরকে দিবেন, এতিমখানা, লিল্লাহ বোর্ডিং, ফকির মিসকিন এদেরকে দেওয়ার চেষ্টা করবেন। জাকাতের জন্য প্রতি কত করে হুজুর? জাকাত না, মূলত সদাকাতুল ফেতের। সদাকাতুল ফেতের এটা প্রত্যেক জনের জন্য 70 টাকা করে, আর জাকাত 7.5 ভরি স্বর্ণ বা 52.5 ভরি রৌপ্য বা তার সমপরিমাণ মূল্য 45 থেকে 50,000 টাকা থাকলে তার উপর জাকাত ফরজ হবে। 1 বছর স্টে করলে, 1 বছর হাউলানুল হাউল হলে, 1 বছর অতিবাহিত হলেই তাকে জাকাত দেবে, শতকরা 2.5 টাকা হারে জাকাত দেবে। হুজুর এতেকাফ অবস্থায় কি ইমাম সাহেব জুমার বয়ান করতে পারবেন? জি, জুমার বয়ান করতে পারবেন, নামাজ পড়তে পারবেন, পড়াতে পারবেন, তারপরে মুয়াজ্জিন আজান দিতে পারবেন, এগুলো সব করতে পারবেন এতেকাফ অবস্থায়। মোহাম্মদ তরিকুল ইসলাম নেসারি বলছেন, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। আমাকে এক মুসল্লি জানতে চেয়েছে যে সে এই যাবৎ 4 রাকাত সুন্নত নামাজ শুধু 2 রাকাতে সূরা মিলানো হয়েছে, পিছনের নামাজ কি তার হবে? জানাবেন। ও আল্লাহ তাআলা মাফ করে দিবেন যদি হয় তো ভালো। তবে 4 রাকাত সুন্নত নামাজে 4 রাকাতেই সূরা পড়তে হয়। উনি যদি যে সূরাগুলো জানেন, 2টা সূরা জানেন, 2 সূরাই যদি রিপিট করতেন তাও হয়ে যেত। আমাদের কাছে প্রশ্ন করেছেন কোনো কারণে আসরের প্রথম 4 রাকাত সুন্নত নামাজ না পড়তে পারলে কোনো সমস্যা? না, আসরের 4 রাকাত সুন্নত নামাজ এটা সুন্নতে জায়েদা, এটা অতিরিক্ত সুন্নত। একজন প্রশ্ন করেছেন বাথরুমে উজু করার বিধান কি? বাথরুমে যদি মাঝখানে পর্দা থাকে এবং বাথরুমের কলটা যদি উজু করার কলটা যদি আলাদা হয় তাহলে সেখানে উজু করতে কোনো বাধা নেই। তবে যেখানে প্যান্ট আছে, প্যানের সাথে যদি কল থাকে, আপনি উজু করছেন, পানিগুলো সেখানে প্যানে লেগে আবার ছিটে আসছে, তাহলে কিন্তু আপনার উজু হবে না। এটি সাবধানতার সাথে উজু করতে হবে। আমাদের কাছে প্রশ্ন করেছেন তারাবি নামাজের নিয়ত কি প্রতি 2 রাকাত পরপর নিয়ত বলতে হবে? আপনি বাসা থেকে বের হয়েছেন, তারাবি নামাজ পড়ার জন্য যাচ্ছেন, দ্যাটস এনাফ। এটা কিন্তু ইস্তেহদারুন নিয়তের জন্য আপনি যদি নাওয়াইতুন উসাল্লিয়া লিল্লাহ এই জাতীয় নিয়তগুলো পড়েন, বা আমি তারাবির 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করছি ইমামের পেছনে, এটা যদি বলেন এটা তালাফফুজুন নিয়ত উচ্চারণ করা বা নিয়ত পড়া, এটি মুস্তাহাব হবে, এটি সুন্নাহ। শায়েখ মিশরের শায়েখরা বলছেন এটি সুন্নাহ হবে। আমাদের কাছে প্রশ্ন করেছেন যে তারাবির 20 রাকাত নামাজে 2 জন হাফিজ সাহেব 10 রাকাত করে পড়ানো কি মুস্তাহাবের খেলাফ? না, মুস্তাহাবের খেলাফ কেন? 2 জন তারা হাফিজ পড়াবেন 10 রাকাত করে, এটা তো ভালোই। 10 করে 20 রাকাত পড়াবেন, 10 সালামে 20 রাকাত তারাই পড়াবেন, 20 রাকাতটাই হচ্ছে সুন্নাত। শেখ বিধর্মী থেকে বকশিশ নেওয়া কি জায়েজ আছে? জি, যদি এটা বৈধ হয় তাহলে এটি জায়েজ রয়েছে। বিধর্মী যদি কোনো বকশিশ দেয়, ইসলামের জন্য কোনো ক্ষতি না করে, আর যে জিনিসটি দিবে সেটা যদি লিগাল হয় তাহলে এটি জায়েজ আছে। আল্লাহ নবী বিধর্মীদের কাছ থেকেও হাদিয়া গ্রহণ করেছিলেন।
হুজুর এতেকাফকারী ব্যক্তির করণীয় বর্জনীয় কি কি? এতেকাফকারী করণীয় হচ্ছে তিনি নফল নামাজ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, তসবিহ তাহলিল পড়বেন, জিকির আজকার করবেন। তারপরে এতেকাফকারী ব্যক্তির বর্জনীয় সেটি হচ্ছে সে বেশি কথা বলবেন না, খুব কম কথা বলবেন। তারপরে তিনি দুনিয়াবি কর্মকাণ্ডে বেশি লিপ্ত হবেন না, আখেরাতমুখী চিন্তাভাবনা থাকবে তার, বেশি বেশি ইবাদত বন্দেগীতে সে আত্মনিয়োগ করবে, এটি আমাদের মনে রাখতে হবে। আমাদের কাছে প্রশ্ন করেছেন, কোনো কারণে আসরের প্রথম 4 রাকাত সুন্নত নামাজ না পড়তে পারলে পরে আসরের ফরজ নামাজের পর পড়া যাবে না? প্রশ্ন আসে না। আসরের ফরজ নামাজের পরে আর এই সুন্নত নামাজ পড়ার কোনো বিধান নেই, কোনো নফলও পড়া যাবে না। শায়েখ বিদর্মী থেকে বকশিশ নেওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে যদি বৈধ হয়। আমাদের কাছে প্রশ্ন করেছেন, তাজা মাছ কাটার নিয়ম কি? তাজা মাছ কাটার নিয়ম, মাছ কাটতে পারে। এখন যদি আপনার মায়া লাগে যে আরে তাজা মাছটা কাটবো, এটা তো জবাইয়ের মতো হচ্ছে, রক্ত বের হবে, না এটা নয়। তাজা মাছ কাটবেন এবং তাজা মাছ খাবেন, এটাই তো নিয়ম। একজন প্রশ্ন করছেন, ভ্যাকসিন বা ইনজেকশন রোজা অবস্থায় কি দেওয়া যাবে? দেওয়া যাবে, তবে উত্তম হচ্ছে যে স্বাভাবিকভাবে ইফতারের পর গ্রহণ করাটাই হচ্ছে সবচেয়ে সেফ। কারণ এক্ষেত্রে 2 ধরনের ফতোয়াও রয়েছে। একদল ওলামায়ে কেরাম বলছেন যে নেওয়া যাবে, আরেকদল ওলামায়ে কেরাম অবশ্য বলছেন যে নেওয়া যাবে না। তবে ইফতারের পর নেওয়াটাই সবচেয়ে সেফ, যদি সম্ভব হয় ইফতারের পরেই নেবেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন যে কেউ খতমে কোরআন মসজিদে পড়ালে মোতাকিফ কি পড়তে পারবেন? জি, মোতাকিফ কোরআন কারীম পড়তে পারবেন, এটি তো তিনি করবেন। কোরআন কারীম খতম করবেন, বিভিন্ন ইসলামিক বই পুস্তক পড়বেন, ওয়াজ ও নসিহত শুনবেন, জানবেন, এগুলোই তার কাজ। তিনি ইতিকাফে বসে আর কি করবেন? এগুলোই তো করবেন। শাফি মোহাম্মদ তিনি জানতে চেয়েছেন, 4 রাকাত এর নামাজের পর এর সময় অনেক সময় দ্বিধার সৃষ্টি হয় যে দ্বিতীয় রাকাত পড়ছি নাকি তৃতীয় রাকাত পড়ছি, এমত অবস্থায় কী করণীয়? আপনার মনে যেদিকে সায় দিবে সেটা আপনি মেনে নেবেন, পরে আপনি সাজদায়ে সাহু দিলেই হয়ে যাবে। সাদাকাতুল ফিতর কখন থেকে শুরু হয়েছিল? 2য় হিজরি থেকে। এবং কেন? এটি কারণ তো বলে দেওয়া হয়েছে যে ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আবশ্যক করে দিয়েছেন 2টো কারণ। একটা হচ্ছে তহারাতান লিসিয়াম, রোজার যে পবিত্রতার জন্য, তোমাতান লিল মাসাকিন, এবং মিসকিনদের খাবারের জন্য। রোজার ত্রুটি বিচ্যুতিগুলো রিকাভারি হবে আর মিসকিনদের একটু খাবারের আয়োজন হবে, এই জন্য তারাও যেন ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিতে পারে। এই জন্য লাইলাতুল কদরের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কি? গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কমপক্ষে 2টো। একটি হচ্ছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এটি একটি। আরেকটি হচ্ছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই লাইলাতুল কদর যদি পেয়ে যাই তাহলে আমি কি আমল করব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিক্ষা দিলেন যে তুমি এই আমলটি করবে যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নী ইয়া গফুর ইয়া রাব্বাল আলামিন, এই আমলটি তাকে পড়তে বললেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন, প্রিয় শায়েখ, একামতে হাইয়া আলাস সালার সময় দাঁড়ানোর ক্ষেত্রে হানাফি মাযহাবের ফতোয়া কি? হানাফি মাযহাবের ফতোয়া তো হাইয়া আলাল ফালার সময় দাঁড়াতে হবে। হাইয়া আলাস সালার সময় শুরু করবে, হাইয়া আলাল ফালার সময় দাঁড়াবে। একামতের আগে দাঁড়ালে কি মাকরু বলা কতটা ঠিক? দেখুন, একামতের আগে অনেকে মাকরু বলেন, এটা মাকরু হলে মাকরুহে তানজি হবে সর্বোচ্চ, এটি মাকরুহে তানজি হবে। আর এগুলো অনেকগুলো ক্রাইটেরিয়া রয়েছে। ইমাম যদি বাহির থেকে আসে তাহলে সামনে দিয়ে যে কাতারের সামনে যাবে সেই কাতারের মানুষগুলো দাঁড়িয়ে যাবেন। আর ইমাম যদি আগে থেকেই মেহরাবে যদি বসা থাকেন তাহলে একামতে যখন হাইয়া আলাস সালাহ বলবে, হাইয়া আলাল ফালাহ বলবে, তখনই ইমাম এবং মুক্তাদি ইয়াকুমুল কওমু ওয়াল ইমামু, কওম এবং ইমাম দাঁড়াবে ইনদা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহর সময় দাঁড়াবেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন, আমাদের সমাজে প্রায় 40 বছর আগে কিছু মুরব্বী ফোরকানিয়া মাদ্রাসার জন্য একটি জায়গা দান করেন। আচ্ছা, সেই জায়গায় সমাজের সবাই মিলে একটি ফোরকানিয়া মাদ্রাসা নির্মাণ করেন। এখন ঝগড়া ফাসাদ করে তাদের ওয়ারিসদের মধ্যে কিছু লোক সেই মাদ্রাসাকে জুমা মসজিদ নির্মাণ করতে চায়। এখন সেই জায়গায় জুমা মসজিদ নির্মাণ করা জায়েজ হবে কিনা? যে জায়গাটা যে উদ্দেশ্যে ওয়াকফকারী ব্যক্তি ওয়াকফ করেছে সেটা সেই উদ্দেশ্যেই ব্যবহার করতে হবে। এখানে জুমা মসজিদ নির্মাণ করা যাবে না। জুমা মসজিদের জন্য আলাদা জায়গা লাগবে, সেখানে ওয়াকফ হবে।
এটা মনে রাখবেন। হ্যাঁ, যদি মসজিদে দান করে দিয়েছেন, মসজিদ দান করে দেওয়ার পরে মসজিদের অনেক সম্পদ রয়েছে, সেই জায়গা থেকে মসজিদের মাদ্রাসার অনেক সম্পদ রয়েছে, মাদ্রাসার ছাত্রদের নামাজের জন্য মাদ্রাসা মসজিদ হিসাবে যদি নির্মাণ করে সেটি ভিন্ন কথা। কিন্তু জায়গাটা যে জন্য দান করলেন সেই জায়গাটা সেই কাজের জন্য ব্যয় করতে হবে, এবং এটার মালিক কিন্তু আল্লাহ হয়ে যান, এবং এটাকে বিক্রি করাও কিন্তু বৈধ হবে না। কেউ খতমে কোরআন মসজিদে পড়ালে মোতাকিব কি পড়তে পারবে? জি ভাইয়া, পড়তে পারবে, আমরা উত্তর দিয়ে দিয়েছি। আমাদের কাছে প্রশ্ন করেছেন 3 দিন এতেকাফ করলে মহল্লার হক আদায় হবে? না, 3 দিন 5 দিন 7 দিন 9 দিনও যদি এতেকাফ করে তাতেও মহল্লার হক আদায় হবে না। সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া সেটি হচ্ছে 10 দিন 20 রমাদান এতেকাফে বসতে হবে আসরের পর, এবং চাঁদ দেখে তিনি এতেকাফ ছাড়বেন। এটাই হচ্ছে সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া। এটি 1 দিন 2 দিন 3 দিন যেটি, সেটা হচ্ছে নফল এতেকাফ। এতে এলাকাবাসী গুনাহ থেকে বাঁচবেন না। হুজুর, এতেকাফে বসে কি নাহু সরফ কিংবা কোরআন হাদিস স্টাডি করা যাবে? অবশ্যই নাহু সরফ বালাগাত সহ দ্বীনি কিতাবাদি আপনি বই পুস্তকগুলি স্টাডি করতে পারবেন। তাহাজ্জুদের নামাজে কোন সূরা পড়া উত্তম? সূরাতুল কদর পড়েন, অথবা লাইলাতুল আপনার তাহাজ্জুদের নামাজে সূরাতুল মুজাম্মিল পড়ুন, সূরা ইয়াসিন তেলাওয়াত করুন, সূরাতুল মুলক তেলাওয়াত করুন, আয়াতুল কুরসি তেলাওয়াত করুন, এগুলো আপনি পড়তে পারবেন। হুজুর, মুরতাদ কি কাফের? অবশ্যই। মান ইরতাদ্দা আন দীনিহি, যে ব্যক্তি দিন থেকে মুরতাদ হয়ে গেল সে তো আল্লাহ এবং রাসূলকে অমান্য করেই তো সে মুরতাদ হয়ে গেছে, অবশ্যই সে কাফের। হুজুর, এতেকাফকারী ব্যক্তি কি মোবাইলে ভিডিও অডিও কোরআন তেলাওয়াত ওয়াজ গজল শুনতে পারবেন? হ্যাঁ, শুনতে পারবেন, তবে এমনভাবে শুনবেন না বাইরের মানুষগুলো দেখে তারা যেন মনে না করে যে লোকটা এতেকাফে বসে নাকি মোবাইল চালাচ্ছে, অহরহ ভিডিও দেখতেছে। এই কাজগুলো আপাতত বন্ধ রেখে অন্য ইবাদতে আপনি আত্মনিয়োগ করুন। হুজুর, জামাতে ফরজ বা তারাবি নামাজে সামনের কাতারে ফাঁকা রেখে পিছনে দাঁড়ালে কি নামাজ হবে? এটি যদি কোনো ওজোরে যদি এমনটি হয়, একটি কাতার ফাঁকা রাখা যাবে, তবে 2 কাতার যেন ফাঁকা না রাখা হয়। এটি ওজোরের কারণে, আজ জরুরাতু তুবিহুল মাহজুরাত, এমনি কাতারে জায়গা ফাঁকা রাখা এটি কিন্তু মাকরুহের তাহারিমে আকরাবু ইলাল হারাম, হারামের কাছাকাছি, কিন্তু ওজোরের কারণে এটি জায়েজ রয়েছে। আমাদের কাছে প্রশ্ন করেছেন তাহাজ্জুদ নামাজে কোন কোন সূরা পড়া উত্তম? এই তো বলে দিলাম, আয়াতুল কুরসি পড়বেন, সূরা ইখলাস বেশি করে পড়বেন, এগুলো পড়ার চেষ্টা করবেন। হুজুর, 4 রাকাত করে তারাবি পড়া যাবে? যাবে, তবে 2 রাকাত করে 10 সালামে 20 রাকাত তারাবি পড়া, এটাই হচ্ছে উত্তম। আমাদের কাছে প্রশ্ন করছেন সুলতান মাহমুদ, আসসালামু আলাইকুম। আসসালাম। হুজুর, কবরস্থানের ফল বা খেজুর গাছ থেকে রস বের করে খাওয়া যাবে? না, এগুলো কবরস্থানের জিনিস, এগুলো বিক্রি করে এর অর্থটি কবরস্থানের কাজে লাগাতে হবে, এবং এটি যিনি কিনবেন তিনি খেতে পারবেন। কিন্তু এটা যেহেতু আম একটি বিষয়, সবার এখানে অংশীদার আছে, এই জন্য একজন ব্যক্তি এটা খেতে পারবে না। মোহাম্মদ তরিকুল ইসলাম নেসারি হোসেন, আসসালামু আলাইকুম। হুজুর, ওয়ালাইকুম সালাম। মহিলাদের তালিম করা কতটুকু যুক্তিসম্পন্ন? কোনো মহিলা তার মহিলা অঙ্গনে তালিম করতে পারবে, এক্ষেত্রে দূরে যেতে পারবে না, কারণ সেখানে মাহারাম না থাকলে তো তিনি সফর করতে পারেন না, সফর করার জন্য তার মাহারাম লাগবে। তবে মনে করেন 7-8 জন ভাবি আছেন, অথবা বোন আছেন, অথবা কয়েকজন মহিলা একসাথে মিলে একটা পরিবারের মধ্যে সবাই মিলে তারা তালিম করতে পারবেন, দ্বীনি বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন। দেখতে হবে কারা তালিম করছে, কি করছে, এটি আমাদের দেখতে হবে। হুজুর, ধূমপান করা কি হারাম নাকি মাকরুহে তাহরিমি? ধূমপান করা যদি এমনি স্বাস্থ্যগত কোনো ক্ষতি হয় তাহলে এটি মাকরুহে তাহরিমি হবে। যদি এটা জীবন নাশের হুমকি হয় তাহলে এই ধূমপান ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাত, এটি হারাম হবে। নবীজি জীবনে কতবার রমাদান পেয়েছেন? 2য় হিজরিতে রমজান ফরজ হয়েছে, নবীজি 10ম হিজরি 11 হিজরিতে নবীজি ইন্তেকাল করেছেন, তাহলে এই হিসাবে 10ম হলে তো নবীজি 8-9 বছর তিনি অরমাদান পেয়েছেন। হুজুর, একজন আলেমকে বলতে শুনেছি যে নবীজির রওজা শরীফকে নাকি রোজা বলা যাবে না, কবর বলতে হবে। বলেন, আপনি কবর বলেন, তবে রওজা বলবো আমরা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। একজন মুমিনের কবর সম্পর্কে বলেছেন আল কবরু, কবরটা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, কারোর জন্য এটি জান্নাতের বাগান হবে। আও হুফরাতুম মিন হুফারিন নিরান, কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। রাউদা মানে হচ্ছে বাগান, রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, হাদিসে আছে স্পষ্ট করে। তো নবীজির কবর শরীফটাকে আমরা রওদা শরীফ বলি আমরা, এটা অবশ্য সম্মানের জন্য রওদা শরীফ বলবো। কেন তাকে কবর বলতে হবে? রোজা শরীফ বললে হবে না, এই কথাটি যিনি বলছেন এটি গোস্তাখি যেন না হয়। গোস্তাখি হচ্ছে না তো এই বিষয়টি অবশ্যই খেয়াল করবেন। গোস্তাখি যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমাদের কাছে প্রশ্ন করেছেন হুজুর, মিম্বারের কোন সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা দিতে হবে?
আপনি প্রথম সিঁড়িতে পা রাখবেন আর দ্বিতীয় সিঁড়িতে আপনি বসবেন। প্রথম সিঁড়িতে পা রাখবেন, দ্বিতীয় সিঁড়িতে বসবেন, এটি মনে রাখবেন। আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর জর্দা খাওয়া কি হারাম না মাকরুহ? জর্দা তো এটা নেশা সৃষ্টি করে না। কুল্লু মুস্কিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারাম। প্রত্যেক যারা নেশা সৃষ্টি করে সেটা হচ্ছে খামর, এবং খামরটা এটা হারাম, মদ যেটা। তো জর্দা খেলে তো ওইরকম নেশা সৃষ্টি করে না। তো জর্দা এটি কেউ কেউ মাকরুহ বলেছেন, যেহেতু এটা ক্ষতি করে, স্বাস্থ্যহানি হয়, অনেক সময় স্ট্রোকের কারণ হয়, অনেক সময় হার্টের প্রবলেম হয়, অনেক সময় কিডনি নষ্ট করে দেয়। এই জন্য এটাকে না খাওয়াটা উত্তম হবে। যদি এশা নামাজের সময় রাত কতটুকু সময় পর্যন্ত থাকে? এটি সুবহ সাদেকের আগ পর্যন্ত, সাহারি যতটুকু সময় থাকে অতটুকু পর্যন্ত এশা নামাজ পড়তে পারবেন। হুজুর রোজা রেখে কি রক্তদান করা যাবে? জি, রোজা রেখে রক্তদান করা যাবে, তবে ইফতারের পর দেওয়াটা উত্তম হবে। আমাদের কাছে প্রশ্ন করেছেন, হুজুর একজন বিবাহিতা নারী স্বাভাবিকভাবে তার স্বামী ছাড়া কয়দিন থাকতে পারবে? একদিনও থাকতে পারবে না তার স্বামী ছাড়া, যদি কোনো সফরে বের হয়, একদিনও নয়। তবে হ্যাঁ, যদি বাবার বাড়িতে যান সেখানে ভিন্ন কথা। হুজুর মাজারে মোমবাতি জ্বালানো, পানি পান করা, চুন লাগানো, তারপরে মাজারে চুমাচুমি করা, তাওয়াফ করা, এগুলো শরীয়ত সমর্থিত নয়। হ্যাঁ, মাজারে মোমবাতি আপনি জ্বালাতে পারেন, যারা জিয়ারত করতে পারবে তারা যেন ভয় না পায়। পানি পান করা, কিসের পানি পান করবেন আপনি? মাজারে কি কোনো টিউবওয়েল আছে নাকি? মাজারের টিউবওয়েলের পানি পান করতে হবে, মাজারের থেকে পানি আসে না। চুন লাগানো, হ্যাঁ মাজারটাকে আপনি সৌন্দর্যমণ্ডিত করতে পারেন, এত বেশি বাড়াবাড়ি না হয়। মাজারে চুমু না, মাজারে চুমু খাওয়া যাবে না, তাওয়াফ করা যাবে না। মাজারে কেন তাওয়াফ করবেন? এই সবগুলো বিদআত নয় কি? অবশ্যই এগুলো বিদআত। এই বিদআত কাছ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমাদের কাছে প্রশ্ন করেছেন, খতমে কোরআন পড়ানো ব্যক্তি কি সওয়াব পাবে? অবশ্যই, যেহেতু ইন্না দোয়া আলা হিয়া, নিশ্চয় জীবিত ব্যক্তি দোয়া লিল আমওয়াত, মৃত ব্যক্তিদের জন্য, ও সাদাকাতিম, তাদের জন্য সাদাকা করা, নাফুল লাহুম, এটি তাদের উপকারে আসে। যে কোনো কাজ করেন এটি আপনি তারা উপকারে পাবেন ভালো কাজ করলে। পুরুষের দায়মি ফরজ কয়টি ও কি কি? অনেকগুলো দায়মি ফরজ আছে, তার মধ্যে পর্দা একটি দায়মি ফরজ। পর্দাটাকে তার খোলা যায় না, এটা আপনাকে অবশ্যই পর্দা করতে হবে, হিজাব মেনটেন করতে হবে। হুজুর একজন শায়েখ বলেছেন, যে ব্যক্তি ধূমপান করে তার 40 দিনে ইবাদত কবুল হয় না, এটা কি ঠিক? হ্যাঁ, 40 দিন ইবাদত কবুল হয় না বলতে ধূমপান করলে তার গন্ধটা দূর হবে, কিন্তু এরকম হাদিস আছে বলে আমি পাই নাই, থাকতে পারে, আল্লাহু আলাম। পুরুষের আমরা উত্তর দিয়ে দিয়েছি। আমাদের কাছে প্রশ্ন করেছেন, পুরুষের দায়মি পরা, হুজুর লেবাসের কথায় নাপাকি লাগছে, না জানা থাকলে পাক করার উপায় কি? পুরো পোশাকটি ধুয়ে ফেলতে হবে। যদি তারাবি কি 8 রাকাত পড়া যাবে? আপনার যদি পায়ের সমস্যা হয়, অসুস্থ হন, তাহলে আপনি 8 রাকাত পড়তে পারবেন। আর যদি আপনি সুস্থ থাকেন তাহলে কেন 8 রাকাত পড়বেন? আপনি 20 রাকাত, তারাবি নামাজ হচ্ছে 20 রাকাত, আপনি 8 রাকাত পড়লে 8 রাকাতের সওয়াব পাবেন। আর 20 রাকাত পড়বে যিনি, তিনি 40টা সেজদা হবে, এই 40 সেজদার সওয়াব পাবেন। আব্দুস সালাম তরফদার, তিনি বলছেন, একজন মহিলার প্রথম 3 দিন হায়েজ হওয়ার পর বন্ধ হয়ে যায়, তারপর চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ দিন রোজা রাখার পর আবার সপ্তম দিনে হায়েজ হয়। এখন প্রথম মধ্যবর্তী দিনের রোজা হয়েছে কি? মনে রাখবেন, একজন নারীর সর্বনিম্ন মধ্যত হচ্ছে 3 দিন, সর্বোচ্চ হচ্ছে 10 দিন। হ্যাঁ, যে কয়দিন তার পিরিয়ড হয়নি এই কয়দিন তার রোজা হবে। পরবর্তী যে কয়দিন আবার পিরিয়ড হয়েছে, এই পিরিয়ডগুলোর সময়ে তিনি রোজাগুলো কাজা করে নেবেন, প্রথমের কয়দিন এবং শেষের যে কয়দিন। আমাদের কাছে প্রশ্ন করেছেন, প্রিয় শায়েখ, এতেকাফকারী বসার সময় আসরের আগে নাকি মাগরিবের পরে? আসরের আগেই বসবেন, মাগরিবের সময় থেকে স্টার্ট হবে। হুজুর কবর যদি ভেঙে যায় সেখানে মাটি দিয়ে নতুন করা যাবে কিনা? জি, কবর ভেঙে গেলে মাটি দিয়ে নতুন করে দেওয়া এটাই হচ্ছে উচিত। হুজুর আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, দোয়া চাই খাস করে। জি, আমাদের পক্ষ থেকে আপনার প্রতি ভালোবাসা রইল আল্লাহর জন্য। যে সুন্নতে মুআক্কাদা তরক করলে কি গুনাহ হবে? অবশ্যই, সুন্নতে মুআক্কাদা তরক করলে গুনাহ হবে। লাউ তারাকতুম সুন্নাতা নাবিয়্যিকুম লা দালালতুম, গোমরাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। হুজুর আল্লাহ নামের জিকির নাকি হারাম? নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন, ওয়াজকুর ইসমা রাব্বিক, তোমার রবের নামের জিকির করো। তো আমার রবের নাম তো আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, আল্লাহ নামে তো জিকির করব, অবশ্যই আল্লাহ আল্লাহ জিকির করবো, জিকির করতে পারেন। হুজুর মসজিদের ইমাম যদি এতেকাফ করেন তাহলে কি গ্রামের সকলের আদায় হবে? জি, সকলের আদায় হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু কত রাকাত তারাবি নামাজ পড়েছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত তারাবি পড়েছেন, যেটি মুসান্নাফ ইবনে আবি শাইবা 7774 নম্বর হাদিসের মধ্যে স্পষ্ট করে লেখা আছে। রাইসুল মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান 20 রাকাতান সাওয়াল বিত্র, আল্লাহ নবী 20 রাকাত তারাবি 3 রাকাত বেতের নামাজ পড়তেন। শাক মৃত ব্যক্তির জন্য কি কান্না করা কি হারাম? যেটা হারাম করা হচ্ছে সেটা হচ্ছে চাপড় মেরে মেরে বা
হাই হুতাশ করে কান্না করা, গালে আঘাত করে করে কান্না করা, এই রকম কান্না যেটি জাহিলি যুগে নাহি বলা হয়েছে, এটা নোহা, এই ধরনের কান্না করতে নিষেধ করেছেন। কিন্তু এমনি চোখে পানি আসবে, শোক পালন করবে, এটি 3 দিন পর্যন্ত শোক পালন করা যাবে। হুজুর ইমাম সাহেব সিগারেট খান, ওনার পিছনে নামাজ পড়ার বিধান কি? না, এরকম ইমামকে কান ধরে মসজিদ থেকে বের করে দিবেন। সোজা হিসাব আমাদের, ইমাম হচ্ছে মুক্তাদা, তিনি হচ্ছে সমাজের একজন লিডার পারসন। তিনি যদি সিগারেট খান, বিড়ি খান, তাহলে আর মুক্তাদিরা কি করবে? তারা তো আরো অনেক বড় কিছু খাবে। এই ধরনের ইমামকে আপনারা মসজিদে রাখবেন না। আমাদের কাছে প্রশ্ন করেছেন, ইতিকাফ কি পুরুষ মহিলা সবার জন্য সুন্নতে মুআক্কাদা? দেখুন, পুরুষরা তো মসজিদে ইতিকাফ করবে, নারীরা ঘরের ভিতরে তারা নিরিবিলি নিকুঞ্জ পরিবেশে তারা ইতিকাফ করবে, তাদের জন্য সুন্নত হবে। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে তার সহধর্মিণীগণ তারা কিন্তু ইতিকাফ করতেন। হুজুর ইল্লাল্লাহ নামের জিকির কি করা যাবে? শুধু ইল্লাল্লাহ না, বরং লা ইলাহা ইল্লাল্লাহ এটি থাকবে। কবর পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করা ফায়দা কি? সূরা ইয়াসিন যদি রাসূল বলেন ইকরাউ মাউতাকুম সূরাতা ইয়াসিন, তোমরা মৃত ব্যক্তিদের সামনে সূরাত ইয়াসিন তেলাওয়াত করো, ওই কবরস্থানে যতগুলো মাইয়াত রয়েছে সমপরিমাণ আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। হুজুর ইতিকাফে থেকে কখন উঠবো? মাগরিবের পর নাকি সকালে? ইতিকাফ থেকে কখন উঠবো? চাঁদ দেখার পরে আপনি উঠবেন, অবশ্যই সেটি মাগরিবের পর হবে। হুজুর হারাম এবং নাজায়েজের মধ্যে পার্থক্য কি? যাহাই হারাম তাহাই নাজায়েজ, একই জিনিস। হুজুর 20 টাকার তারাবি পড়লে একা একা পড়া যাবে? জি, একা একা পড়বেন। হুজুর রোজা রেখে নাকে ম্যানথল টানা যাবে? না, রোজা রেখে নাকে ম্যানথল টানবেন না। হুজুর ইতিকাফ থেকে শায়েখ অনলাইনে কমার্স ব্যবসা করা জায়েজ কিনা? কি ব্যবসা করছেন? কমার্সের ব্যবসা, সেটা যদি প্রোডাক্টটা হালাল হয় তাহলে করতে পারবেন। ইতিকাফ থেকে কখন উঠবেন এটা আমরা উত্তর দিয়ে দিয়েছি। আমরা আজকে আর বেশি সময় নিতে চাচ্ছি না, এমনি আজকে বেশ ক্লান্ত, তারপরেও আমরা অনেকক্ষণ পর্যন্ত আমাদের অনুষ্ঠানটি আমরা কন্টিনিউ করেছি। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন, আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। যারা প্রশ্ন করে উত্তর পেয়েছেন, মারহাবা, অনেক অনেক ধন্যবাদ। যারা প্রশ্ন করে উত্তর পান না, আগামীকাল আবার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। আজ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।